আপনি জানেন কি, হাতির স্মৃতিশক্তি এতই শক্তিশালী যে একবার কাউকে দেখলে বছরের পর বছর মনে রাখতে পারে। শুধু তাই নয়, হাতি কিন্তু কখনো লাফ দিয়ে চলতে পারে না। হ্যাঁ, তারা চার পায়ে মাটিতেই থাকে সব সময়। তাদের সুরে রয়েছে প্রায় 40,000-এর বেশি পেশি। তাই হাতির সুর দিয়ে তারা ছোট জিনিসও তুলে নিতে পারে। একটি হাতি দিনে প্রায় 150 কেজি খাবার খায় আর পানি পান করে 200 লিটারেরও বেশি। আর হাতির গর্ভকাল 22 মাসের চেয়েও বেশি।